কৃষ্ণ বলি সবাই বাহু তোলে নাচরে মন আজি এই আসরে। তাই কথায় আছে যেখানে হয় হাজার হাজার মানুষের সমাগম ঠিক সেখানে গড়ে ওঠে সুন্দর একটি মধুর বৃন্দাবন ধাম। তাই কেমন সকলে একটু হাতে তালি দিয়ে দিয়ে সবাই মিলে একসাথে হাতে শীত করবে, তাই কি? তাই আজকে এসেছি সুদূর নদিয়া সেই নবদ্বীপ ধাম থেকে আপনাদের কাছে একটু কিছু ভালোবাসা নেব বলে আর একটু কিছু ভালোবাসা দেব বলে। তাই প্রথমেই যদি আমার প্রাণ গোবিন্দকে আপনারা ভালো না বাসেন তবে ভালোবাসা আপনাদের দেব কি করে? তাই একজন নয় দুজন নয়, সবাই মিলে চাদরের তলা থেকে হাত বার করে একটু মায়েরা উলুধ্বনি দেবেন, বাবারা হরিধ্বনি দেবেন, তারপরে সব হবে। তাই সবাই মিলে একসাথে জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি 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 বল। যাদের
আর যাদের দেয়নি তাদের দরকার নেই। তাই আরেকটি বার বলবো, জয় জয় নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি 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 বলে, হরি বলে। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ কৃষ্ণ। নয়নে হেরো সদাই কৃষ্ণ কৃষ্ণ, মুখেতে বলো সদাই কৃষ্ণ ওরা সকলকে বলছি, বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে থাকো তারে তারে। জয় জয় সীতানাথ প্রেমানন্দে একবার হরি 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 বল। বিষয় বাসনা সব ছেড়ে প্রাণ ভরে থাকো তারে। Bye.